হ্যালো ফ্রেন্ড, আজকে আমরা একটা ডিজিটাল মাল্টিমিটার বা অ্যাভোমিটার সম্বন্ধে জানব। তো মাল্টিমিটার কেন বলা হয়? কারণ আমরা বাজারে বা আমরা কখনো বিজ্ঞানাগারে বা পরীক্ষাগারে আলাদা আলাদা মিটারের মাধ্যম দিয়ে আমরা মানে ভোল্টেজ, কারেন্ট, ওহমস বা রেজিস্ট্যান্স পরিমাপ করেছি। কিন্তু মাল্টিমিটার কেন বলা হচ্ছে? মাল্টিমিটার বলা হচ্ছে এই কারণেই যে একটি মিটারের মধ্যে এটা সবগুলো মিটার কি কম্বাইন্ডভাবে যুক্ত করা আছে বা সিলেক্টর নবের মাধ্যমে আমরা সিলেক্ট করে এগুলো আলাদা আলাদাভাবে কাজ করতে পারি। তো মাল্টিমিটার আরেকটি নাম হচ্ছে অ্যাভোমিটার। অ্যাভোমিটার মিনস মানে বলা হচ্ছে অ্যাভোমিটার মানে বলা হচ্ছে অ্যাম্পিয়ার মানে কারেন্ট পরিমাপ, ভিতে ভোল্ট আর ওতে ওমস। ওমস হচ্ছে রেজিস্ট্যান্সের একক। তাহলে এখান থেকে কি পরিমাপ করতে পারছি? অ্যাম্পিয়ার, ভোল্ট আর ওমস বা রেজিস্ট্যান্স। তো এখন আজকে আমরা জানতে পারবো যে একটা ডিজিটাল মাল্টিমিটার কিভাবে কাজ করে বা ওর পরিচিতগুলো কী কী। তো এখানে একটা সাধারণ একটা ডিজিটাল মাল্টিমিটার আছে। আপনারা লক্ষ্য করবেন যে এইখানে এই যে মিটারটা আছে সেটা হচ্ছে বর্তমানে অফ স্টেটে আছে। তো এই দুটাকে বলা হচ্ছে এদের নব। নব মানে হচ্ছে এই দুইটা আমরা তারের মাধ্যমে বা নবের মাধ্যমে কি করব, বিভিন্ন সার্কিটের ভোল্টেজ, কারেন্ট, রেজিস্ট্যান্স পরিমাপ করতে পারি। সো আর এইখানে দেখুন এগুলোর বিভিন্ন রেঞ্জ। এইখানে যদি আমি এখন মিটারটা আছে অফ স্টেটে, এখন যদি সিলেক্ট করি এইদিকে, তো এখানে ডিসি লেখা আছে। তো যত রকমের ডিসি ভোল্ট আছে আমরা এখানে পরিমাপ করতে পারি। তো এখানে রেঞ্জটা দেওয়া আছে 200 মিলিভোল্ট থেকে এখন সর্বোচ্চ কত 1000 ভোল্ট পর্যন্ত আমি এটা কি করতে পারি, পরিমাপ করতে পারি। আবার দেখেন ডান দিকে আছে এসি। এসিতে আছে দুইটা কি ভোল্ট দেওয়া আছে, 200 দেওয়া আছে আর 750। তা আমরা এখান থেকে দুইটা রেঞ্জের মধ্যে আমরা 0 থেকে 200 পর্যন্ত পরিমাপ করতে পারবো। আর 200-র উপরে যদি কোনো ভোল্ট থেকে থাকে এসি, তাহলে 200-র উপরে আমরা 750 রেঞ্জে বা 750 রেঞ্জে আমরা পরিমাপ করবো। তারপর দেখা যাচ্ছে ডিসি অ্যাম্পিয়ার। এর মধ্যে দিয়ে আমরা ডিসি অ্যাম্পিয়ার পরিমাপ করতে পারবো। কত আছে? 2000 মাইক্রো অ্যাম্পিয়ার, তারপর 20 মিলি অ্যাম্পিয়ার, 200 মিলি অ্যাম্পিয়ার, 10 অ্যাম্পিয়ার। তাহলে 2000 মাইক্রো অ্যাম্পিয়ার থেকে 10 অ্যাম্পিয়ার পর্যন্ত আমরা এটা পরিমাপ করতে পারি। এইখানে আছে HFE, এর মধ্যে দিয়ে আমরা ইমিটার বেস কালেক্টর পরিমাপ করতে পারবো। আপনার এই কোনো ট্রানজিস্টারের। তারপরে সেখানে সর্বোচ্চ একটা গুরুত্বপূর্ণ রেঞ্জ কন্টিনিউটি রেঞ্জ। কন্টিনিউটির মাধ্যমে আমরা কী করতে পারবো, যে এইখান দিয়ে যে ডায়োড চিহ্ন বা কন্টিনিউটির বাজার আছে এখানে সাউন্ড করবে যে আমরা কোনো সার্কিট খোলা আছে না ক্লোজ আছে সেটা পরিমাপ করতে পারবো সহজে। নিশ্চয়ই আপনারা শুনতে পাচ্ছেন একটা বাজারের আওয়াজ, পরিমাপ করতে পারি। তারপরে এখানে দেখুন এই সেকশনটা হচ্ছে রেজিস্ট্যান্সের সেকশন। এটা হচ্ছে রেজিস্ট্যান্স। এর মধ্যে কি আমরা রেজিস্ট্যান্স পরিমাপ করতে পারবো যে কোনো সার্কিটের বা রেজিস্ট্যান্স ভালো আছে না খারাপ আছে, রেজিস্ট্যান্স পরিমাপ করা যায়। তো এইখানে 200 ওহমস থেকে সর্বোচ্চ 2000 কে পর্যন্ত বা 2000 কিলো ওহমস পর্যন্ত রেজিস্ট্যান্স পরিমাপ করা যাবে। তো আমরা যখন রেজিস্ট্যান্স পাবো, তো কালার দেখে আমরা ওটা পরবর্তী ক্লাস আলোচনা করব। তো কালার দেখে আমরা একটা আন্দাজ থাকবে যে কত রেঞ্জের মধ্যে রেজিস্ট্যান্স এটা। তারপরে ডিসি ভোল্ট তো বললাম, দিয়ে লাস্টে এটাকে অফ স্টেটে রাখা হয়। তো আজকে মোটামুটিভাবে এই মিটার সম্বন্ধে জানা হলো। আর এইখানে একটা আছে দেখেন অপশন আছে, সেটা হচ্ছে একটা ট্রানজিস্টার ইমিটার বেস কালেক্টর নির্ণয় করার জন্য করা আছে, মানে বিভিন্ন অংশ দেওয়া আছে। তারপর ট্রানজিস্টারটা পিএনপি না এনপিএন এটা এখান থেকে নির্ণয় করা যাবে। তো সুতরাং আমরা একটা ক্লাস করে এই মিটার দিয়ে বিভিন্ন ইকুইপমেন্ট পরিমাপ করার পদ্ধতি জানাবো। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটা পারলে সাবস্ক্রাইব করবেন, হয়তোবা পরবর্তীতে আরও ভালো মান উন্নয়নের জন্য। ধন্যবাদ সবাইকে।